আসসালামু আলাইকুম। আহ, আমি একটু এই বাইকটা নিয়ে একটু কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে বাইকটার কিছু সাউন্ড প্রবলেম দিচ্ছিল, সেই বিষয় নিয়ে আসলে কথা বলবো। যেটা হচ্ছে আপনার বাইকের অলমোস্ট 1200 কিলো চলে বাইকটা। তো একটা বাইক নতুন কেনার পর চালানোর পর একটু স্যাঁতস্যাঁতে একটা সাউন্ড হবেই স্বাভাবিক। একটা পর্যায়ে সময় যায় 2-3 হাজার কিলো চালানোর পর দেখা যায় কারো হয়তো কমে যায়, কারো হয়তো এর থেকে বেশি বাড়ে। তো তারপর কি করতে হয়, ভ্যালভ ক্লিয়ারেন্স করতে হয়। আর এই বাইকটা 1200 কিলো অবস্থায় মানে এমন একটা অবস্থা যেখানে এক্সেস বেশি সাউন্ড আসতেছে, যার কারণে আসলে দেখা যায় তো লুজ থাকলে গাড়িতে বেশি পিকে টানা পড়তেছে, গাড়ি মানে আপনার গাড়ি ভাগতেছে কম, গরম হচ্ছে। আপনার একজ্যাক্টলি কম্প্রেসারটা ঠিক আসতেছে না, কারণ এটা এখানে একটা মাপ থাকে 10 আর 21 ইনটেক ভ্যালভ একজাস্ট ভ্যালভের যে সাবজেক্টগুলো এখান থেকে অনেক গ্যাপ হয়ে গেছে, যার কারণে এই বাড়তি সাউন্ডগুলো হচ্ছে বাইকটার। তো আসলে এটা যে আমরা নতুন বা 1100 কিলো চলছে বাইক যে এখন করা লাগে না বা এরকম অনেকেই চিন্তা করে ভাবেন, আসলে তা না। এখানে আপনার বাইকটা যদি আপনি অরিজিনালভাবে যেটা থাকে, মানে আপনার লাস্ট সাইজ যেটা হচ্ছে 10 আর 21, এইটাকে আপনার ঠিক রাখে, তাহলে তো আপনার কোনো প্রবলেম হবে না। আপনি সেটা 500 কিলো তো করতে পারেন, আপনি 1000 কিলো করতে পারবেন। জাস্ট এটাকে ওখান থেকে ডাউন করা যাবে না, মানে আপনার যা আছে তার থেকে ডাউন করা যাবে না, তাহলে ক্ষতি হবে। আর এর থেকে যদি ওভার পাই সেটাকে আমরা ক্লিয়ার করবো, আর যদি ঠিক থাকে তাহলে এই অবস্থার আগে আবার সেটিং দিয়ে দিব গাড়ি। এই হচ্ছে যেহেতু সাউন্ডটা হচ্ছে, আমি একটু দেখাই। গাড়ি নিচু করে দাও তো। যাই হোক, আমি আসলে সাউন্ডটা যতটুকু শোনা, মানে গরম হলে আরও বাড়ে, এই গরম হলে আরও সাউন্ডটা বেড়ে যাচ্ছে, চিচিচিচি করে, মানে কানে এক্সট্রা আসে পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে আপনার 6000-এর নিচে, মানে অর্থাৎ ভিভি এর আগে যে সাউন্ডটা হচ্ছে ভিভি এর পরে যা সাউন্ডটা কমে যাচ্ছে, তার মানে গ্যাপটা চেঞ্জ আছে। আমি এটা দেখাবো ভিডিওর মধ্যে আসলে কী ধরনের গ্যাপ আছে এবং কতটা বাড়তি আছে, সেটাও দেখতে পাবেন। এটা বাইক হচ্ছে R15 ভার্সন 3, এটা BS6, যেটা হচ্ছে আপডেট ভার্সনটা, সরি 6 বলতে বলতে 6-এ চলে আসছে আর কি। 7 তো আসলে বলা হয় না। যাই হোক, এটা 7টাই আপনারা বুঝতে পারছেন। 7-এর আসলে ব্যাপারটা কী কী চেঞ্জ করছে দেখছেন, এখানে যে সেন্সর থাকে এটা 2টা দিচ্ছে। আগে করলে একটা থাকে সাধারণত, এখন 2টা করছে। সাউন্ড সিস্টেমটা লাউড কমানোর জন্য আরও অ্যাক্সেসরি। তো যাই হোক, আমরা এটা খুলে নাও, খুলে নাও, খুলে নাও। এই যে লাস্টের দিকে পাওয়া যাচ্ছে, সেন্সর করে লাস্টের দিকে নামে, ডাউন বন্ধ করো। যেহেতু অনেকেই ভাবতে পারেন যে নতুন বাইকে কেন এত তাড়াতাড়ি অ্যাডজাস্ট করা হয়, আমরা যখন ইঞ্জিনে কাজ করি তখন আমরা কী করি, এই মাপগুলোকে ঠিক রেখে তারপর গাড়িগুলো সেটিংগুলো দিচ্ছি। তার মানে তখন যে আমরা করতেছি এটা কি, আর অনেকেই এই জিনিসটা বোঝে না, যার কারণে এটা হয়তো খুলে অনেকে ভয় পায় যে হ্যাঁ এটা খুললেই এত। আসলে ভয়ের কিছু নাই, এটা আপনাকে টাইম দেওয়াই আছে যে এতগুলো পরপর এটাকে চেক করতে পারবেন এবং চেক করতে হবে, তাহলে আপনার বাইকটার কোনো ধরনের বড় কোনো প্রবলেম আসবে না ইঞ্জিনে এবং কোনো ধরনের বাড়তি ঝামেলা আসবে না। তো এইভাবে আসলে বাইকগুলো যদি সবসময় যদি কেয়ার করা যায়, দেখা যায়, তাহলে আর কোনো সমস্যা হয় না। ভাই, আজ এই পর্যন্ত আপনি যে আমার কাছে আসেন এই বাইকটা নিয়ে, এই যে সাউন্ড মানে এই পর্যন্ত যে সার্ভিস করা হয়, সবসময় যে দেখা হয় বাইকটা, আজ পর্যন্ত কোনো প্যারা খাইছেন কখনো? এই যে সাউন্ড টান 100, এই যে এত দূর থেকে যে আসেন, মানে টাইম টু টাইম এটাকে দেখা হচ্ছে। একটা বাইক তো আসলে ওইভাবে আসলে সবাই আসলে বাইকের প্রতি ভালোবাসা থাকতে হবে, জাস্ট ওটার প্রতি, তাহলে বাইকটা, তাহলে খরচটা আপনার হবে না। ঠিক টাইমের মধ্যে জিনিসগুলো করতে পারলে তাহলে আপনাদের কম খরচের মধ্যে আপনার বাইকটা চালাতে পারবেন। কিন্তু যখন আপনার এটাকে ওইভাবে টাইমের মধ্যে করবেন না, তাই একটা থেকে আরেকটা বেড়ে যেতে থাকে, তখন খরচটা বেড়ে যায় আপনাদের। তো ক্যাবের এটা হচ্ছে ওইটা হচ্ছে, এই ধরনের ঝামেলা আসি আর কি। ওপরে তেনাটা ইয়েতে মুছে নিয়ে তো নতুন মাত্র অনলি 1200 কিলো বাইকটা চালানো, বুঝতেই পারছেন। কারণ এটা জাস্ট আমরা বেশি অতিরিক্ত তার ভালো লাগতেছে না, আসলে সাউন্ডটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। এটা দেখাও যাচ্ছে, নিজেও বুঝতে পারতেছি, কারণ এটা ওভার এক্সেস, যার কারণে এটা চালালে ভয় পাওয়ারই কথা। তো যাই হোক, আমরা চেক করে দেখবো এটা কত কত আছে দেওয়া, এটা চেক করবো, তারপরে অ্যাডজাস্ট করবো। এই হচ্ছে আমাদের কাজ। তো খোলা শেষ হোক। কভার করার লাগবে না।
এই যে ওই দিলাম 15 ঢুকাইলাম ইনটেক। এটা শুধু এই গাড়ির জন্য, তাই না? হ্যাঁ আচ্ছা ঢুকাই আগে স্যার। এই যে 15 ঢুকাইছি দেখেন ওভার মানে ইয়াটা বেশি, এটা আরও বেশি। মানে এই পাশেরটা হচ্ছে 15, এটা আছে ইনটেক ভ্যালভ বলা হয় এটা 15 আছে, একটা ভ্যালভ আছে 15, আর এই পাশেরটা আছে আরও বেশি 17 আছে। এই এক পাশ আছে ইনটেক ভ্যালভগুলো 15। আর এক্সজস্ট ভ্যালভগুলো একটু দেখি 25 দিলাম। এক্সজস্ট ভ্যালভ 25 ঢোকে না। 20, 22 আপনার সাউন্ড করতেছে এক্সজস্ট ভ্যালভ ইনটেক ভ্যালভ থেকে। হ্যাঁ এক্সজস্ট ভ্যালভ দুটার মধ্যে একটা টাইট আছে, একটা লুজ আছে। দুটো সমান থাকে নাকি কম বেশি থাকে? দুটো সমান থাকবে। এখন আমরা এটার মাপটা এমন লুজ, ইনটেকটা প্রচুর ওভার অনেক। ফ্যাক্টরি থেকে এমন হ্যাঁ হয়। মানে শতকরার মধ্যে থাকে ওরকম 5টা, সবগুলো তো আর একরকম হয় না। আমার মনে হলো যে আগে থেকে এটা ঠিক করে দিল, আমার এটা দেখেন ওইভাবে চালাতে থাকলে আবার আর এক প্যারা দেখা গেল ভাই অ্যাডজাস্ট করার নাই। এটা আমার পাওয়ার তেলে জমা করে তেল আর কি বেশি তেল বেশি খারাপের জন্য এগুলো সমস্যা বেশি, সাউন্ড ফাটায় বেশি। অনেক ভারী পিকে বেশি টানতেছেন না আপনি, এক্সেস সমস্যা করে বেশি, তেলের ঝামেলা করে বেশি গাড়ি। কিচ্ছু লাগবে না। পুরা মোবাইল দিয়ে না, নতুন মোবাইল দিয়ে না। পুরান মোবাইল দিলে চেনটা দ্রুত লম্বা হয়ে যায়। তাহলে ফার্স্ট সেমিস্টার গেল ফার্স্ট। আপনি তো গাড়ির প্রতি যত্নশীল, মানে যন্ত্র যেহেতু আসছেন তো অবভিয়াসলি গাড়ির প্রতি যত্নশীল। বাইরে যাওয়া যাবে না, আরে হয় ইয়ার পিলার দেখ ইয়া ওর বালু শ্যাট পড়ে গেছে ওটা। আবার ঠান্ডা অবস্থা তো ঠিক মতো আমার 20% এটা সামান্য
লাগাইছে সাবেক সালে যে সুন্দর করে বলে ভাই এই আমরা নতুন তো তখন লাগাইছে কদিন চালাইও হ্যাঁ তো গাড়ি আর মনে করো যে মাঝে মাঝে বন্ধ হয়ে যায় হাওয়াই পায় না আমি বেটা নতুন গামছা কিনলে পরে ধুইলে নতুন অবস্থায় দেখবে জালি জালি দেখা যায় বুঝি না কি সুতাগুলো ছেড়ে দেয় তো এটা ধুইলেই মনে করো শেষ আটকে যায় পড়া মানে গাড়ি বন্ধ হয়ে যায় এই যে হয়েছে এখানে কেন তলা থাকে কোনো তলা এখানে তলা বসো হয়েছে দেখুন ভাই বলবে চার কি সমস্যা আছে নাকি? হ্যাঁ লক আছে এদিক দিয়ে না ওই গেট দিয়ে ওই দিক দিয়ে আমরা ভিডিও দেখলাম কে যেন টায়ার দিতে যাবে কেটে ফেলছে পেস কেটে ফেলছে মানে অন্য জায়গায় কাজ করেছে পেস নষ্ট করে ফেলছে এরকম ভাই ভিডিওটা আছে ওরে 40 রেডি করেন তো 40 রেডি করেন 40 দেখছো এদিকে গ্যাস ধরে দেখছো এই থাকতো কতক্ষণ সময় লাগলো তাও এই পাশের ভ্যালটা একটু ঝামেলা করছে কারণ এটা টাইট হয়ে ছিল একটা এই চাপ খাওয়ার কারণে এটা এই মুঠোটা ঝামেলা করছে আর এই পাশের একটা ভ্যাল টাইট একটা লুজ এটা একটা ভ্যাল পিছনের দিকে হালকা এই যে, শেষ আমি এই কোন নাম আমরা কই আছে ভাই বলতে আমি দেই না ভিডিও কি বন্ধ করবে না চলবে চলো স্টকটা গাড়ির সাথে যেটা থাকে অরিজিনালটা ওটা তো আপনাদের ওই কোনা ওই কোনা অবশেষে আমাদের বাইকটা কমপ্লিট করলাম যেই হোক নতুন বাইক তারপরও আসলে এটা হয়তো আপনারা করতে যাবেন না কারণ যাদের গ্যাস নাই ফিলার গ্যাস নাই এটার মাপও বুঝবে না আন্দাজে এটার অ্যাডজাস্ট করারও দরকার নেই বাইকের কারণ অ্যাডজাস্ট ফিলার গ্যাসটা থাকলে একটু মাপটা পাওয়া যাবে হ্যাঁ একটা মাপ পাওয়া যাবে তো আসলে আমি যেটা শুনতে চাই এটার এখনও সময় আছে বাট আমরা আসলে ওইভাবে করিনি এটা ওভার এক্সেস ছিল বেশি সেটাকে ক্লিয়ার করছি জাস্ট তাতে কি হয়েছে আমরা শুনি যার বাইক তার কাছ থেকে শুনি আচ্ছা বাইক যেহেতু 900 কিলো এই পর্যন্ত চালাইছেন আপনার আরও বাইক তো চালাইছেন অনেকগুলোই তো এই বাইকটাতে কেমন লাগতেছে আপনার না এটা ভালো আমার তো এত অল্প সময়ে যে সাউন্ডটা চলে যাবে এটা এক্সপেক্ট করিনি মানে আপনি ওইভাবে বুঝতে পারেননি যে বেশি এক্সেস লাগতেছিল কানের কাছে এক্সট্রা বেশি বাজে লাগতেছিল তো যাই হোক আমি যতটুকু করার দেখছেন আপনি তো মনে হয় মেবি তো আগের থেকে কেমন লাগতেছে এখন ওইটুক শুধু ফিল আপ করছে আর কিছু না জাস্ট ওভার ছিল সেটাকে ঠিক করে দিছি এতটুকুই মোটামুটি এখন মনে হচ্ছে যে না আগে থেকে ইমপ্রুভ একটু ভালো হবে আমি পুরোটা বলবো না কারণ এটা সময় হয়নি এখনো বাইকের টাইম আছে এই জন্য সেভাবেই করা আছে তবে গাড়ির স্পিড বাড়ছে একটু স্পিড বাড়ছে তাই না একটু স্পিড বাড়ছে সময় লাগবে একটু সময় দেন মাত্র হ্যাঁ এই সমস্যা হবে এটা এক্সপেক্ট করিনি তো আমার ওরা সার্ভিসিং সেন্টার থেকে বলছিল কি যেটা 2000 কিলো চালানো পরে কিন্তু আসলে একটা নয়েজ মানে খুবই একটা অতিরিক্ত মানে ওটা লাগতেছিল কানে যে এই অবস্থা যদি চালানোর পর দেখা যায় আমি যদি পরবর্তীতে আরো বেশি ক্ষতি হয়ে যায় যার কারণে আসলে এই বাইকটা আপনার মনে হয়েছে এই জন্য খুলছে
যে এটা আমরে এত কিছু না, আপনি তো ভিডিওর মধ্যে দেখলেন, এটা তেমন কিছু না, জাস্ট শুধু যেটা ছিল সেটা আপ ছিল, সেটাকে দুইটার আপ ডাউন ছিল, সেটাগুলো ক্লিয়ার করলাম, জাস্ট এতটুকুই, আর কিছুই না। এটা যত চলবে ধীরে ধীরে তত আরও বেটার ভালো আসবে। দেখা যাক রিপন ভাই, হ্যাঁ। পরে আমি আবার হ্যাঁ, এটার সময় হোক, তারপর আবারও সার্ভিস করবো আমরা, সমস্যা নাই, এটার যা করা লাগে দেখবো ইনশাল্লাহ। আর আগের দোকান ছিল, আমি এখনও ভিডিওর মধ্যে দেখাই দিই, ওখানে আমার দোকানটা ছিল আগে, ওখানে হ্যাঁ, এখানে এখন এই পাশ থেকে একটু এখানে আসা লাগবে, এই পাশেই হচ্ছে এই দোকানটা, এখানেই পাবেন। তো আমরা যেটা বাইকের যে কাজগুলো করে থাকি সব সময়, তো তো যে সবসময় যে বাইকগুলো কাজ করি, আমাদের এখানে আসলে আপনার এফআই বাইক নিয়েই বেশি কাজ করা হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটাকে, এবং পেজে যারা দেখেন একটু শেয়ার দিবেন প্লিজ, তাহলে সবাই বুঝতে পারবে এবং দেখতে পারবে।